পাবে না। হ্যাঁ, রাগ করলে হবে তো। খাই টিপালা করে দেবে বাচ্চা ছেলে টিপে। এই জামা ঢুকিয়ে দেবো, যা পাবে না, যা। না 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 না, আসবে না তো মারবো। ওকে তারা না কিছু তোকে দেবো কোথায় সর তুই দুবার খাবি তাহলে তুই রে তুই খা খা। ও খাবে না, ও ভিতরে হয়ে গেছে। এই বিস্কুট আছে খাবি? ও তাড়াতাড়ি আসবে না। ও ঠিক আছে, তুই পেয়েছিস। না রাগ করতে হবে না, না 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 না, পাবি না। এই দাঁড়া সর এখান থেকে। না আর কলা হবে না বাবু, তুমিও কলা আমিও কলা। দাঁড়া না অসম পালা দিকে তোকে দিচ্ছি। দাঁড়া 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 আনা বিস্কুট দেবো না। তুই আয় লোকাল ব্যান্ডেল জরগাড়ি পূর্বস্থলে চাললো 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে। ব্যান্ডেল জরগাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে। 37915 আপ হাওড়া কাটোয়া লোকাল কাটোয়া জরগাড়ি সমুদ্রগড় ছাড়লো 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে। কাটোয়া জরগাড়ি 3 নম্বর প্ল্যাটফর্মে আসছে। তাহলে তোরা খেলে আমিও খেলাম, সবাই ভক্ত সেবা হয়ে গেল। হ্যাঁ তাহলে আমি চলি, আসি ভাই, গুডবাই। বিস্কুটটা পাবি না, আমি খাবো না। এই যে ঝোলা ঢুকলো এবার, এই যে হ্যাঁ বিশাল গল্প হয়ে গেল। হ্যাঁ আসি, আসলে পিছনে পিছন নয় কিরে বাবুর মধ্যে খেতে লেগেছে, আমি খাবো না। ও তোরা খেলে হবে, ও হয়তো বসতে হবে তোদের সাথে বাবু বয়ে। ও বিস্কুটের তো আমাদের খেয়ে নিবি তোরা। হ্যাঁ সব তো বানরকে ডাকবো, দেখবি এক জায়গা হয়ে যাবে সব বানর। ওই যে খেকো এটা মজা আছে, হোক কিছু বলো না, রেগে যাবে ওখানে। এই দেখো